এই মুহূর্তে আমার হাতে দেখতে পারতেছেন Realme 11pro 5G, যেটার ভেরিয়েন্ট রয়েছে আপনার 8GB, 12GB, 128, 256, 512। যদিও মোবাইলটি আমি আগে আনবক্সিং করেছি, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য করতেছি। মোবাইলটিতে রয়েছে 6.7 ইঞ্চি সুপার AMOLED ডিসপ্লে, 120 Hz রিফ্রেশ। মোবাইলটিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে ডিসপ্লেতে, ইন ডিসপ্লে ফিঙ্গার। মোবাইলটির ওয়েট রয়েছে 183 গ্রাম থেকে 189 গ্রাম। লুকটা অনেক সুন্দর, পিছনে 4টা ক্যামেরা, সামনে একটা। মোবাইলের সাথে পাবেন 67 ওয়াটের টাইপ সি চার্জার 67 ওয়াটের। মোবাইলটির ব্যাটারি থাকছে আপনার 5000 mAh ব্যাটারি। 67 ওয়াটের 5000 দিয়ে খুব তাড়াতাড়ি চার্জ হচ্ছে। সাথে পেয়ে যাবেন একটা নর্মাল ব্যাক কভার, অনেক স্ট্রং, ব্যবহার করতে পারবেন ঠিক মতোই। মোবাইলটির নিচে রয়েছে সিম স্লট, স্পিকার, হেডফোন হিসেবে রয়েছে টাইপ সি হেডফোন। মোবাইলটিতে অ্যান্ড্রয়েড 30 অ্যাভেলেবেল আছে এখন। আপডেট দেওয়ার পরে হয়তো অ্যান্ড্রয়েড 40 হয়ে যাবে। আর মোবাইলটিতে পেয়ে যাবেন 3 বছরের সিকিউরিটি আপডেট। মোবাইলটির প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে Mediatek Dimensity 7050 5G প্রসেসর, অক্টা-কোর প্রসেসর 2.6। মোবাইলটির ক্যামেরা হিসেবে থাকছে 102 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। ক্যামেরা হিসাবে পেয়ে যাবেন 16 মেগাপিক্সেল। আমি ডেতে অনেক ছবি তুলে দেখেছি, অনেক সুন্দর ছবি আসছে। লো লাইটের ছবি তুলে দেখেছি, অনেক সুন্দর ছবি আসছে। মোবাইলটি গেমারের জন্য খুবই ভালো। আমি 90 FPS গেম খেলে দেখেছি, একদম স্মুথভাবে গেম খেলা যায়। PUBG খেলার জন্য বেস্ট মোবাইল হতে পারে। আমি একদম স্মুথভাবে গেম খেলে দেখেছি। আরে বেটা কি দিয়ে খেলো? যদি আপনাদের কোনো কিছু জানার থাকে মোবাইল সম্পর্কে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি যথাযথ চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য।